এই হচ্ছে আমার থরের কবুতরগুলো। আমার মোটামুটি সবগুলোই পেয়ার করা হয়েছে, কিছু ডিমে আছে, কিছু বাচ্চা নিয়ে আছে। এর মধ্যে একটা মজার জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে ওকে এই পেয়ারটা ওর অ্যাকচুয়ালি পেডিগ্রি নাই, তবে নটটার পেডিগ্রি আছে। এটা হচ্ছে এপ্রিল লাইনের, এপ্রিল এবং একটা নট দিয়ে করা জস্থনের। সো এর সাথে আমি পেয়ার করেছি মাদিটা অ্যাকচুয়ালি এক্সট্রিম লেভেলের। আমার কাছে ওকে ধরে মনে হচ্ছে ভালো, খুবই ভালো কবুতর। ওর যেই বডি সেট এবং ওর যে পাখির যে স্মুথ, ওর যেই হ্যাঁ মুভমেন্ট, হ্যাঁ ওভারঅল খুবই ভালো। মজার ব্যাপার দেখেন, ওর থেকে প্রথম পেয়ার একটা বেবি নিয়েছি যেটা মিলিয়ে আসছে। দ্বিতীয় পেয়ার ভাবছিলাম এপ্রিল লাইনে, তো যেহেতু হোয়াইট আসবে। মজার ব্যাপার হোয়াইটের সাথে মিলির ওই ছোট ছোট স্প্রিট দাগটা চলে আসছে। সো রেসে কেমন করে সেটাকে দেখার বিষয়, তবে গ্রিজেলের কালারটা আসে না। সো রেসে অ্যাকচুয়ালি কালার থাকলে দেখলে ভালো লাগে, তবে রেস অ্যাকচুয়ালি কালার ডিফাইন করে না, পারফরমেন্স ডিফাইন করে। সো দেখা যাক তারা কী করে এবার ইনশাআল্লাহ।